আরে আরে সাগর, কই যাইতেছো সকালবেলায়? এই যে দিলি তো সাত সকালবেলা আমার মনে কর সাইডটাই নষ্ট করে দিলি। যাইতেছিলাম উত্তরপাড়ায় কাজে। উত্তরপাড়ার কাজে নাকি ওই যে বড় লোকের মাইয়ার লাগে ফিল্ডিং মারতে? এই দেখ ময়না, উত্তরপাড়ায় আমি কাজে যাই না পিরিত করবে যাই, ওইটা আমার ব্যক্তিগত বিষয়, বুঝছ নাই? হ, আমার তো দেখার বিষয়ই না। আমি যে তোরে কতটা ভালোবাসি সেটা তো আর তুই বুঝবি না। ভালোবাসা? ওই তোরা না কইছি আমার পিছনে ঘুরঘুর করবি না, হ্যাঁ? যে আমার পিছনে ঘুরঘুর করা বাদ দিয়ে বাড়িতে যা কাজ করগা, তাও তোর কাজে দিব, বুঝছ নাই? আমি তোরে জীবনেও ভালোবাসম না। শোন, আমি তোরে কেন ভালোবাসতে যাবো? আমি তো ভালোবাসমু ওই বড় লোকের মাইয়ারে, বুঝছ নাই? আমি তো পছন্দ করি ওরে, তোরে না, বুঝছ নাই? যা বাড়িতে যা। সাগর, বুঝলি না এই ময়নার ভালোবাসা? তুই বুঝলি না, বুঝবি একদিন। ওই মেম সাহেব যখন লাথি দেখা দেয় দিব তখন বুঝবি এই ময়না তো তোরে সত্যি ভালোবাসছে। কিন্তু তুই আমার ভালোবাসা বুঝলি না। এই ময়নার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তাহলে তুই এই ময়নার কাছেই ফিরে আসবি। কিরে মনা, কই গেছিলি? ওই একটু ঘুরতে গেছিলাম ভাইজান। তোর চোখে পানি দেখতেছি। না ভাইয়া, কিছু না, ওই আসার সময় চোখে পোকা গেছিল মনে হয়, তাই। দেখ বোন, কোনটা চোখের পানি কোনটা পোকার পানি আমি দেখলেই বুঝতে পারি। আমি তো তোর বড়, সবই বুঝি। যা বোন, বাড়ি যা, আমি ব্যাপারটা দেখতেছি। সাগর, তোরে আমার বোন ভালোবাসতো, কিন্তু তুই বুঝলি না। সাগর, কিভাবে সোজা আঙুলটা ব্যাকা করতে হয় আমি জানি। আমার এই বোনের ভালোবাসার জন্য আমি সব কিছু করতে পারি। কিভাবে সাহায্য করা লাগে আমি দেখছি। কি একটা অবস্থা! কামলার বাচ্চা কামলারে কোন সময় আসতে বলছি, এখনো আসে না। আমি আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? সোমাইয়া, তুমি আসছো? হ্যাঁ, আমি তো এসে কখন দাঁড়িয়ে রয়েছি। ঘটনা বুঝলাম না, তুমি আজকে আমার নাম ধরে ডাকলে কে? না, আজকে তোমাকে অনেক সুন্দর লাগতেছে তো, তাই এমনি জিজ্ঞেস করলাম। তবে তোমার ড্রেস আপটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তাই নাকি? হ। বাবা বিদেশের থেকে পাঠাইছি, সুন্দর তো হবেই। ও, তোমার বাবা পাঠাইছে তাই না? হ্যাঁ, আজকে সত্যি আমাকে সুন্দর লাগছে। হ্যাঁ, তোমাকে অনেক সুন্দর লাগছে। একটা জিনিস কি জানো কি? কে? আসলে আমরা তো গরিব মানুষ, কখনো তো তোমার এরকম ড্রেস আপ কিনতে পারবো না, তাই বলে কি। ঠিকই তো, তুমি কি আর পারবে আমাকে এরকম ড্রেস আপ কিনা দিতে, আবার এরকম সুন্দর করে ঘুরাইতে? তোমার ওই যোগ্যতা আছে নাকি? হ, ঠিকই বলছো। আমি তো তোমাকে কখনো এরকম ড্রেস কিনে দিতে পারবো না। তো একটা কথা কই শোনো, তোমারে না শাড়ি পরলে আরো অনেক সুন্দর লাগবো। কি? আমি পরবো শাড়ি? ওইসব ওই গাইয়া খেতারাই পরে শাড়ি, আমি পারবো না। তোদের মতো যে কিছু গ্রামের লোকজন আছে না, মেয়ে ছেলে লুঙ্গি পরে পরে শাড়ি, ওগুলো আমি পারবো না। ভাবছিলাম তোকে নিয়ে পার্টিতে যাব, কিন্তু যাওয়া যাবে না। আর এই অবস্থায় দড়ি তোকে দেখে আমার ফ্রেন্ডেরা সবাই হাসাহাসি করবে। আর তুই তো কাজের লোক, তুই তো আমার বাড়িতেই কাজ না করলে এ পোশাক আশাক কোথা থেকে কিনবি? তুই কিনবি বা কি করে? আমার বাড়িতে একদিন কাজ না করলে তো তোর পেটে ভাতই যায় না, আবার কিনবো পোশাক। হ, ঠিকই কইছো। আমরা ড্রেস কিনবো কোত্থেকে? একবেলা কাজ না করলে তো আমাকে পেটে ভাত যায় না। তুমি না আমারে ভালোবাসো, তুমি আমারে খোটা দিলা। বুঝতে পারছি আমি, তুমি আমারে ভালোবাসো না। যদি তুমি আমারে প্রকৃত ভালোবাসতা, কখনো খোটা দিতে পারতা না। ভালোবাসা? তোদের মতো ছোট লোকেদের ব্যবহারই করা যায়, কিন্তু ভালোবাসা যায় না। হ্যাঁ, ঠিকই বলছেন। এই যে যখন দরকার হয়েছে ব্যবহার করছেন, আর এখন দরকার না তাই তো ছুঁইরা ফালাই দিলেন। তোদের মতো মানুষকে ব্যবহার করতে ভালো লাগে। হ্যাঁ, ঠিকই বলছেন, ব্যবহার তো করবেনই। এই যে ভালো লাগছে তাই আমার সাথে প্রেম প্রেম খেলা খেললেন। আমি আবার ছোট লোকেদের এভাবে করতে একটু ভালোবাসি। হ্যাঁ, ঠিকই বলছেন। আমরা ছোট লোক, গরিব, আমরা আপনাদের বাড়ির চাকর। ঠিকই তো বলছি, এটা আর বলার কি আছে? যেটা সেটা তো সত্যই বলবো, তাই না? শুনেন ম্যাডাম, আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের ভিতরে ছোট্ট একটা মন আছে যেটা আপনাদের ভিতরে নাই।
আপনারা টাকার অহংকারে আপনারা ডুবে গেছেন। শুনেন ম্যাডাম, গরিবরা ভালোবাসতে জানে, কারণ গরিবদের সমাজ আছে, সুন্দর মন আছে, আপনাদের ভিতর নেই। আপনারা শহরে থাকতে থাকতে না আপনারা পাতর হয়ে গেছেন, তাই তো আপনারা ভালোবাসার মূল্য দিতে জানেন না। একটা জিনিস কি জানেন ম্যাডাম, আপনারে ভালোবাসা না আমি সারাটা গ্রাম ধরে না কয়া বেড়াইতাম আমি ওই মেম সাবরে ভালোবাসি, কিন্তু আমি বুঝতে পারি নাই আমি সামান্য একজন গরিব করে সন্তান হয়ে আপনারে ভালোবাসতে গেছিলাম। আরে ভুল তো আপনি করেন নাই, ভুল তো করছি আমি। সামান্য একজন গরিবের সন্তান হয়ে আপনারে নিয়ে স্বপ্ন দেখছি। একটা জিনিস কি জানেন ম্যাডাম, আপনারে নিয়ে না আমি অনেক স্বপ্ন দেখছিলাম। আপনারে নিয়ে সারা গ্রাম ধরে থই থই করে ঘুরমু হাতে হাত রেখা, কিন্তু আমি দেখলাম কি জানেন কি, আমার স্বপ্ন চাওয়া পাওয়া সব ভুল। আমি একটা ভুল মানুষকে ভালোবাসি। আমাকে গ্রামের ময়না আছে না, ময়না আমারে অনেক ভালোবাসতো, আমি তার ভালোবাসা বুঝি নাই। ময়না আমার ঠিকই কইছিল শহরের মেম সাবরা ভালোবাসা নিয়ে খেলা করে। আজকে আপনি ঠিক তার যোগ্য প্রমাণটা দিয়ে দিলেন ম্যাডাম। আমার ময়নার কথাই ঠিক, একতরফায় কখনো ভালোবাসা হয় না। আপনি আমার চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিলেন। আমার এই ছোট্ট হৃদয়ের মাঝখানে না আপনারে জায়গা দিছিলাম আমি। আপনি সেই ছোট্ট ঘরে লাথি দিয়া এই ঘরটারে ভাঙা দিছে। ঠিকই বলছেন, গরিবদের কোনো স্বপ্ন দেখতে নাই। গরিবদের স্বপ্ন সব ভুল, সব মিথ্যে, মিথ্যে। যেহেতু তুই সব কথা জেনে গেছিস, তাহলে শোন, তোকে আমার বোন অন্ধের মতো ভালোবাসছিল। নাম ছিল বিউটি। অন্ধের মতো মানুষ ভালোবাসলে কি না করে। তোর জন্য, শুধু তোর জন্য আমার বোনটা সেদিন দুঃখে কষ্টে, শুধু আমার বোন ফাঁসি দিয়ে আত্মহত্যা করছিল শুধু তোর জন্য। আমার বোন তোকে অন্ধের মতো ভালোবাসছিল, কিন্তু তোর থেকে আমার বোন এক বিন্দু ভালোবাসা পায় নাই। শহর থেকে যেদিন আমি গ্রামে পাও দিছিলাম, সেদিন থেকে আমি প্রতিজ্ঞা করছি তোর মনটাকে বাইঙ্গা চুইরা তস নস কইরা দিব। বিউটি তাহলে তোমার বোন ছিল? শোনো, বিউটি আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু আমি কখনোই বিউটিকে ভালোবাসতাম না। তার কারণ বিউটির যে পোশাক আশাক, আমি তাকে ঘৃণা করতাম। তোমাকে তো আমি মন থেকে ভালোবাসছিলাম। আমাকে মন থেকে চাইতে, তাই না? সেটাও আমার বোন ছিল। আমার বোন এভাবে স্বাভাবিক মেয়েদের মতো চলাফেরা করতো, আর আমি ছোট থেকে একটু মডেলিং ভাবে চলাফেরা করি। ভেবেছিলাম তোকে জানে মেরে ফেলবো, কিন্তু তা আমি পারিনি। যেতটুকু আঘাত দিচ্ছি আমি, এবার তুই তিলে তিলেই মারা যাবি। ঠিকই কইছো, আমি তিলে তিলেই মারা যাব। আরে তোমার বোন তো আমাকে ভালোবাসতো, আমি তো তোমার বোনকে কখনো ভালোবাসিনি। শোনো, একতরফায় কখনো ভালোবাসা হয় না। আর শোনো, আমার ভালোবাসা সত্য ভালোবাসা, তুমি আমার ফিরাই দিও না। দেখো, হাত ছাড়, ছোট লোকের বাচ্চা। হ্যাঁ যাও যাও, চলেই তো যাবা। যার যখন যতটুকু দরকার হয় ততটুকু ব্যবহার করে। আমার এই মনটা বোঝার মতো তোমার সাধ্য নাই। ইট পাথরের শহরে থাইকা থাইকা তোমাদের মন তো পাথর হয়ে গেছে। ভালোবাসা বুঝবা কি? আমার ময়না আমার প্রকৃত ভালোবাসে, কিন্তু আমি বুঝি নাই। এটা আমার ব্যর্থতা। আমি চাইছিলাম তোমারে, পাইলাম না। আর ময়না সারাটা দিন আমার পাওয়ার লাগে পাগলের মতো পিছনে পিছনে ঘুর ঘুর করে। আমি তো ময়নারে পাত্তা দিই না। তবে আজকে বুঝলাম ধনী আর গরিবের অনেকটা ব্যবধান, যেখানে কখনোই মিল হয় না। আমি তোমারে হারাইছি।
ময়নার আর আমি হারাইতে চাই না, ময়নার হারাইতে চাই না। সাগর, ভাই আপনি বুঝলি তো যে ভালোবাসার যন্ত্রণা কত? দেখ সাগর, আমার বোন তোরে পাগলের মতন ভালোবাসে, অথচ তুই পাত্তাই দেস না। তুই ওরে ভালোবেসে দেখ, অনেক সুখে থাকতে পারবি। হ ভাই, ঠিকই কইছেন আপনি। আমি ওর ভালোবাসা বুঝতে পারি নাই ভাই। ও আমার সত্যিকার ভালোবাসে ভাই। ও সারাটা দিন আমার পিছনে গুড়গুড় করে বেড়ায়, ভালোবাসি ভালোবাসি বলে ভাই। কিন্তু বিশ্বাস করেন, আমি না ওরে পাত্তা দেই নাই। কিন্তু আমি ভালোবাসতাম শহরের মেম সাহেবরে। কিন্তু আমার চোখে আঙুল দিয়ে বোঝায় গেল, তেলে জলে ভালোবাসা কখনো এক হয় না। আমি ময়নার ভালোবাসা বুঝতে পারি নাই ভাই। ভাই আপনি আমার ক্ষমা করে দেন ভাই। আর আপনি যদি রাজি থাকেন ভাই, আমি ময়নারে আমার ঘরে বউ করে নিয়ে যাবো ভাই। মনারে সত্যি বিয়ে করবি তুই? হ ভাই। তাহলে চল। কিরে ময়না, তুই কান্তাছস কেন? ভাবি, তুমি তো জানো আমি সাগরকে অনেক ভালোবাসি, কিন্তু ও এক বড় লোকের মেয়ের পাল্লায় পড়ে আমারে তো পাত্তাই দেয় না। এখন আমি কি করব কও? দেখ ময়না, তোর ভালোবাসা যদি সত্যি হয়, একদিন না একদিন তোর কাছে ফিরে আসতেই হইব। হ ভাবি, ঠিকই কইছো, তোমার কথাই যেন সত্য হয়। আর যদি না হয় তাহলে আমি সাগরের ছাড়া বাঁচবো না ভাবি, আমার এই জীবন আমি রাখবো না। দেখ, আবল তোর কথা কিন্তু কইস না। আর তুই তো জানোস তোর ভাই তোর অনেক ভালোবাসে, এরকম পাগলামি করিস না। তোর ভাইরে আমি বুঝাই বল মনে, যেন সাগর রে বলে। সত্যি কইতেছো? হ, সত্যি কইতাছি। তুই কান্দিস না আর মন খারাপ করিস না, মন খারাপ করিস না। চল ঘরে চল, খাবি। এই শান্তা, ময়না, এটাকে কারে নিয়ে আইছি। সাগর, তুমি আমাগো বাড়িতে? হ ময়না, আমি আইছি ময়না। ময়না, তুমি না আমারে অনেক ভালোবাসো ময়না। আমি না বুঝতে পারি নাই ওই শহরের মেম সাহেব আমারে ধোঁকা দিছে। আমারে ভালোবাসার কথা কয়ে আমারে ধোঁকা দিছে, আমার মনটা নিয়ে খেলা করছে। ওই আমারে ভালোবাসে নাই ময়না। তুমি তো আমার প্রকৃত ভালোবাসতে ময়না। ময়না, আমি তোমার বিয়ে করবার চাই ময়না। সেটা তো আমি তোমার আগেই কইছি যে আমি তোমারে প্রকৃত ভালোবাসি। ওই শহরের মেম সাহেব তোমারে ভালোবাসবে না, তোমার ভালোবাসা বুঝবে না। কিন্তু তুমি তুমি তো আমারে পাত্তাই দাও না। ও ময়না, আমি আমার ভুল বুঝতে পারছি ময়না। তুমি যদি রাজি থাও ময়না, আমি আজকে গঞ্জে থেকে লাল শাড়ি আইনা তোমার গায়ে জড়ামু। সত্যি কইতেছো? হ ময়না, আমি সত্যি কইতেছি ময়না। এটাই তো আমার স্বপ্ন ছিল যে আমি তোমার ঘরের বউ হব। ময়না, ময়না। এই, তুমি কি এখনো দাঁড়ায় থাকবা? চলো ঘরে চলো।